আসসালামু আলাইকুম বাইকার্স, বাইক ব্লগে এসে আপনাদেরকে স্বাগতম। তো বাইকার্স চলে আসলাম আর একটা ভিডিও নিয়ে। আজকের টপিকটা হলো আপনার ইঞ্জিন হিট হওয়ার পর সাউন্ড খারাপ আসে কেন, এক নম্বর বিষয়। দ্বিতীয় নম্বর বিষয়, ক্লাস প্লেটে মোবিল পায় না কেন, ক্লাস প্লেট দ্রুত ক্ষয় হয় কেন। তো বাইকার্স ক্ষমা করে দিবেন, গলার একটু সমস্যা। তো বিষয়টা হলো যেটা আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো এই ক্লাস কভারটা খুলে, যে ক্লাস প্লেটে মোবিল না আসার কারণ কি, দ্রুত ক্ষয় হয় কেন, আর ইঞ্জিন দেখা গেল যে 50-60 কিলো বা 20-30 কিলো চলার পর এখান থেকে খ্যাস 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 একটা সাউন্ড আসে, কি কারণে। তো এটা আমি পালসার বাইক দিয়ে দেখাবো, আর অন্য অন্য যে বাইকগুলো আছে এগুলোর বিষয়েও আমি কথা বলবো। তো এরকম মোস্ট পপুলার ভিডিও আপনি পেয়ে না থাকেন তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আগে আমি আপনাদেরকে ধন্যবাদ দিয়ে দিচ্ছি। এখন চলুন ভিডিওতে চলে যাই। তো ভিউয়ার্স, খুলতে মানে ক্লাস কভারটা খুলে নেওয়ার আগে আপনাদের সাথে একটু কথা বলে নিই। সেটা হলো UG4 যে বাইকগুলো আছে, এটা তো নতুন বাইক, এটা তো মানে সমস্যাটা কিভাবে সমাধান হচ্ছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। UG4 যে বাইকগুলো আছে, UG4 বাইকগুলো কিন্তু আপনার ইঞ্জিনের সাউন্ডটা মানে ব্যালেন্স পেনিয়াম বা সিজার গিয়ারের সাউন্ডে কিন্তু অ্যাকুরেট আসে না। অনেক ক্ষেত্রে আসে না, আবার অনেক ক্ষেত্রে আসে। তো বিষয়টা হলো যেটা, কিছুক্ষণ চলার পরে ইঞ্জিন থেকে মানে খ্যাসখ্যাসি একটা সাউন্ড আসে। আমরা অ্যাক্সেলেটার দেওয়ার সময় শিনশিনি যে ব্যালেন্সের সাউন্ডটা আসে, এটা মেনে নেওয়া যায়, এটা পার্সোনালি আমাকে ভালো লাগে। আর এই শিনশিনি সাউন্ড যদি আপনারা চান বলবেন, আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব। তো যাই হোক, বিষয়টা হলো যেটা, এই UG4 বাইকগুলোতে সাউন্ড ক্লিয়ার হয় না কেন, এক নম্বর বিষয়, অরিজিনালের মতো। দ্বিতীয় নম্বর বিষয়, ক্লাস প্লেট যখন আপনি গাড়িটা 10 কিলো চলাইলেন, ক্লাসটা যখন ছেড়ে দিচ্ছেন, পেছন থেকে মনে সেন্সেট লুজ হয়ে গেছে, খ্যার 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 একটা সাউন্ড করে, গ্যাসেট করে সাউন্ড হয়। তো এই বিষয়গুলো নিয়ে আমি মোস্ট একটা মানে কথা বলবো বা আপনাদেরকে প্র্যাকটিক্যালে দেখাবো যে এই ছোট্ট একটু সমস্যা, কিন্তু বিষয়টা আমার বুঝেন, এই ছোট্ট একটু সমস্যার কারণে আমাদের বাইকগুলো কিন্তু এই সমস্যা। তো আশা করি ভিউয়ার্স বুঝতেই পারছেন আজকের বিষয়টা অনেক অনেক সুন্দর হবে। আমি এতটুকুই বলি, আমি আপনাদের ছোট ভাই, শুধু জাস্ট একটু আপনাদের মূল্যবান সময়টা দিয়ে একটু দেখুন, তারপরে আপনারা ডিসাইড করবেন যে আসলে বিষয়টা ঠিক না বেঠিক। যদি ঠিক হয়ে থাকে আমাকে লাইক এবং কমেন্টস দিবেন, আর যদি মনে হয় যে না বিষয়টা খারাপ, তাহলে আমার চ্যানেলটায় আনসাবস্ক্রাইব করে দিবেন, আমার কোনো আপত্তি নেই। কারণ এই প্ল্যাটফর্মে যদি আমি আপনাদেরকে কিছু দিতেই না পারি, থাকলে আপনার তো কোনো সমস্যা নেই। আমি চাই যে আপনাদের ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে। অনুরোধ রইল ভিডিওটা একটু কন্টিনিউ করার জন্য, কারণ আপনার যে বাইকে থাকে না কেন, আমি যে বিষয়গুলো বলবো কোনো না কোনোর সাথে আপনার অবশ্যই সম্পৃক্ততা বা সমস্যার সম্মুখীন হয়ে আছেন আমি মনে করি। তো ভিউয়ার্স, বিষয়টা হলো যেটা, আপনার পুরাতন বাইকগুলা এই সমস্যাটার সমাধান হবে। আর আপনাদের নতুন যে বাইকগুলো আছে, যখন আপনারা ক্লাস প্লেট পরিবর্তন করবেন, তখন অবশ্যই আমি যে বিষয়বস্তুগুলো দেখাবো এটা ভালো করে লক্ষ্য করবেন, তাহলে আপনার গাড়ির পারফরমেন্সটা অনেক সুন্দর পাবেন। তো ভিউয়ার্স, আমি আবারও বলতেছি, 5-6 হাজার কিলো চলার পর UG4 ও UG5 এই গাড়িগুলোর মধ্যে যদি আপনার ইঞ্জিন থেকে যে সাউন্ড আসে, লকার অ্যাকুরেট করছেন, ভালভ ক্লিয়ারেন্স করছেন, টাইমিংছেন, অ্যাডজাস্ট করছেন, টাইট দিচ্ছেন, অনেকে আবার এই লিফটারের নাট খুলে আপনার কাপড়ও ঢুকাই দেয়, তারপরও সাউন্ড বন্ধ হয় না। এই বিষয়ে যদি আপনারা ভিডিও চান তাহলে আমাকে বলবেন, আমি অবশ্যই এই সমস্যা দেখে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। আর বিষয়টা হলো যেটা, কোনো কারণে যদি আপনার ব্যালেন্স পেনিয়ামের কাজ না থাকে, UG5 গাড়িতে ক্লাস প্লেট পরিবর্তন করতে গেলে ক্লাস প্লেটের ব্যালেন্স পেনিয়াম খোলা লাগে না। বাট আমি যেহেতু খুলে আপনাদেরকে দেখাবো, আমি খুলে নেব। জাস্ট এই কভারটা খুলে ওখানে ব্যালেন্স পুলিয়ে দিয়ে লক করে দিব, যাতে ব্যালেন্সটা এদিক সেদিক না হয়। ব্যালেন্স খোলার প্রয়োজন না হলে আপনারা ব্যালেন্সটা এভাবে পুলিয়ার দিয়ে লক করে দিবেন, তাহলে আর এদিক সেদিক হওয়ার সম্ভাবনা নেই।
ভিউয়ার্স, আপনার ইউজি4 বাইক দিয়ে আমি বলি, এই ইউজি4 বাইকের কিন্তু এই হাউজিং এর যে অংশটুকু আছে, এই যে এখানে যে আপনি ক্লাস প্লেটটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনার নেই। এটা হলো আপনার পুরোটায় কভার করা। এই যে ক্লাস প্লেট যে গ্যাপটা আছে আমরা হাত দিয়ে ধরতে পারতেছি। আমরা ইউজি4 এর হলো এখানে সম্পূর্ণ একটা প্যাকেজ বা প্যাকেট করা, শুধু হাউজিং এর ভিতরেই ক্লাস প্লেটটা থাকবে। এই ইউজি4 বাইকগুলোতে আপনার ক্লাস প্লেট দ্রুত নষ্ট হয়ে যাওয়ার কারণ আর সাউন্ড আসার কারণটা হইলো আমি আপনাকে বলি। এখানে তো নেকেট, এটা তো এখানে ক্লাস প্লেট ইঞ্জিন অয়েল আসবে, কম হোক বেশি হোক আসবে। দ্বিতীয় নাম্বার বিষয়টা যে ইউজি4 গাড়িগুলোতে তো ইঞ্জিন অয়েল না আসে, কারণ হইলো এই যে এখানে ভালো করে লক্ষ্য করে দেখবেন, এই যে আমার আঙ্গুলের এখানে দেখেন, এই এখানে যে ছিদ্রটা আছে, ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে ছিদ্রটা আছে, এখান থেকে কিন্তু দেখেন ইঞ্জিন অয়েল কিন্তু আছে। তো এই যে কোন যে ছিদ্রটা আছে, আপনার গাড়িটা যখন দীর্ঘদিন চলবে, ঠিকভাবে মোবিল ইউজ না করার কারণে দেখা গেল যে অনেক সময় ভেজাল মোবিল দেওয়ার কারণে, যে কোনো কারণে বা ইঞ্জিন চললে তো ইঞ্জিনের ছোট ছোট আবরণ থাকে, এখানে যদি কোনো সময় বন্ধ হয়ে যায় তাহলে ইঞ্জিন অয়েল সার্কুলেশন দিয়ে এই ফুটোটা দিয়ে যে সিলিন্ডার ওখান থেকে যে একটা পাইপ আছে, তো যাই হোক ওই বিষয়টা আমি আপনাদের প্র্যাকটিক্যালে দেখাবো যে মোবিল আসে কিনা। তো এই যে গ্যাপটা বা ছিদ্রটা যদি বন্ধ হয়ে যায় তাহলে আপনার এক নম্বর বিষয় হবে, গাড়ি যখন দ্রুত চলবে বা 2-4-5 কিলো চলবে, তখন কিন্তু আপনার ইঞ্জিন অয়েলটা ফুল ইঞ্জিনে কিন্তু সার্কুলেশন হবে, শুধু এখানে কিন্তু থাকবে না। ইঞ্জিন অয়েল পাম্প দ্বারাই কিন্তু প্রতিটা পয়েন্টে মোবিলটা প্রবেশ করবে। তা বিষয়টা হলো যেটা পালসার ইউজি4, ইউজি3, ইউজি5 এই বিয়ারিংয়ে এই জায়গাটা মানে ফ্ল্যাট দেওয়ার কারণ কি জানেন? এই যে এখান থেকে যে ইঞ্জিন অয়েলটা প্রেসারে আসবে, এই জায়গায় বাধা সৃষ্টি করে, ধরেন সে এটা এভাবে থাকবে। কভারটা দিয়ে দেখাই দেই, এই দেখুন এখানে ধরেন আমি বসাই দিলাম, ভালো করে লক্ষ্য করে দেখবেন, ঠিকভাবে বসা হয়নি, জাস্ট উদাহরণের জন্য। এই যে আপনারা ভালো করে লক্ষ্য করেন, এই যে মাঝখানে যে থাকবে, মানে এই বিয়ারিং এর এই অংশটুকুতে যখন এই ছিদ্রটা স্ট্রেট বরাবর থাকবে, যখন আপনার গাড়ি স্টার্ট হবে, ওখানকার যে অয়েল পাম্পের যে কম্প্রেশনটা, এখান থেকে কিন্তু আপনার মোবিলটা আসবে ক্লাচ বিয়ারিং এ। সর্বপ্রথম ক্লাচ বিয়ারিং এ নিবে ইঞ্জিন অয়েলটা, কারণ এটা পুরো একটা কভার দেওয়া থাকে। এখানে কিন্তু ক্লাচ বিয়ারিং অত পরিমাণ বা ক্লাচ প্লেটে অত পরিমাণ কিন্তু ইঞ্জিন অয়েল যাবে না, এ কারণেই কিন্তু এখানে ইঞ্জিন অয়েল পাম্পের লাইন দেওয়া আছে। তো এই ফুটাটা যদি আপনার সমস্যা হয়, গাড়ি যখন চলবে 10-15 কিলো চলবে, এই এক নাম্বার আমি এটা দিয়ে উদাহরণ দিলে আপনারা বুঝতে পারবেন যে এখানে যদি ইঞ্জিন অয়েলটা ঠিকভাবে না আসে, একটা বেয়ারিং এর নয়েজ কিরকম হবে, এটা আমার প্রশ্ন আপনাদের কাছে। আচ্ছা, দ্বিতীয় নাম্বার বিষয়, এখান থেকে যদি ইঞ্জিন অয়েলটা আপনার ক্লাস প্লেটে না আসে, এগারে হোক আপনার ইউজি5 হোক বা 4 হোক, যদি এখানকার মোবিলটা এখানে সার্কুলেশন না হয়, তাহলে ইঞ্জিনের সাউন্ডে কিভাবে ভালো থাকবে আমাকে একটু জানাবেন। তো এই যে যখন আমরা ক্লাস প্লেট পরিবর্তন করব, ইউজি5 হোক ইউজি4 হোক, এই ফুটাটা অবশ্যই ক্লিন করে দেবো। যদি এখানে ঠিকভাবে মোবিল না আসে, আরেকটা সমস্যা, ক্লাস যখন আমরা গাড়ি ইঞ্জিন যখন হিট হয়ে যায়, ক্লাস যখন ছেড়ে দেই, মানে চেনের ওখান থেকে খ্যাস খ্যাসে একটা সাউন্ড আসে, মনে হয় যে শুকনো হয়ে গেলে চেনটা যেরকম করে, জাস্ট সেম, একটু কম বেশি হতে পারে, ওই রকম সাউন্ডই কিন্তু আপনার আসে। মনে হচ্ছে যে সেন্সের দুর্বল হয়ে গেছে, আসলে সেন্সের সমস্যা না, কোনো কিছুই সমস্যা না। আপনারা যখন ক্লাস প্লেট পরিবর্তন করবেন, আইজ হোক কাইল হোক, ইউজি5 হোক ইউজি4 হোক ইউজি3 হোক, আপনারা এই ছিদ্রটা ক্লিন করে দেবেন। আশা করি আপনার এই জাতীয় যত সমস্যা আছে, আপনার ক্লাস প্লেট দ্রুত নষ্ট হওয়া, ইঞ্জিনের সাউন্ড ফাটে যাওয়া, খারাপ হওয়া, শেষেরই সাউন্ড থাকা, কারণ ইঞ্জিনের একটা বেয়ারিংয়েই যদি আপনার ঠিকভাবে না পায়, ইঞ্জিন অয়েল না পায়, তো এই বেয়ারিংয়ের তো একটা নয়েজ খারাপ হবে, সেটা যত পার্সেন্টের হোক, 0.1% হোক, আমার কথা বুঝে যান। তো এখানে যদি ইঞ্জিন অয়েলটা ঠিকভাবে না পায় পরিপূর্ণ অলওয়েজ, কারণ এটা তো মানে এত স্পিডে ঘুরে যে অলওয়েজ মোবিল কিন্তু এখানে প্রোভাইড বা থাকতে হবে, না হলে কিন্তু সাউন্ড বা নয়েজ ঠিক থাকবে না। দ্বিতীয় নাম্বার বিষয় বা এই বিষয়ে যদি আমি আরেকটু কথা বলি, যে অন্য বাইকের ক্লাস বেয়ারিং এ কিন্তু এই ফ্লাডার ওয়াশারের মতো জায়গাটা নেই, আপনারা সবাই ভালো করে জানেন, শুধু পালসার বাইকেই আছে। তো এই পালসার বাইকে এই জন্যই এখানে ছিদ্রটি দেওয়া আছে, সব মডেল গাড়িতেই আছে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনার এই জাতীয় যদি সমস্যা হয়, অবশ্যই এই ফুটাটা ক্লিন করে দেবেন, ছিদ্রটা, সব সমস্যার সমাধান হবে। এখানকার মোবিলটা এখানে নিচে চয়ে আসবে। আর এই যে গ্যাপ,
সেন্টার ক্লাস প্লেট প্রেসারের যে গ্যাপটা, এই গ্যাপ দিয়ে কিন্তু আপনার 5টা ক্লাস প্লেটের মাঝখানেই ইঞ্জিন অয়েলটা যাবে। তো এখানে যদি মোবিলটা না আসে তো ওখানে যাবে কিভাবে? আমি আগে বলে নিছি যে এটা নেকেট, এটা কিন্তু বাইরে থেকে ক্লাস প্লেট ধরা যাচ্ছে, UG4 কিন্তু কভার। তো এখানে ইঞ্জিন অয়েল না আসলে আপনার UG4 UG5 দুই মডেল বাইকেরই কিন্তু সমস্যা হবে। এখন বিষয়টা হলো অন্য যে গাড়িগুলো আছে, ধরেন এখানে উদাহরণ ফুটো নাই বা ছিদ্র নাই, ওই বাইকগুলো কিন্তু আপনার এই যে সেন্টার ক্লাসের এখানে 2টা ছিদ্র করে দেওয়া আছে। আমার অলরেডি একটা ভিডিও পাবলিশ করা আছে জিক্সার বাইক নিয়ে। জিক্সার বাইকের ইঞ্জিন অয়েল কালো হয় কেন, আর ক্লাস প্লেট দ্রুত নষ্ট হওয়ার কারণ কি, একটু কষ্ট করে আপনি ভিডিওটা দেখে নেবেন আপনারা, তাহলে আশা করি যতগুলো মনের ভেতর প্রশ্ন আছে সব কিছুই সমাধান হয়ে যাবে। আর যখন আপনি এই কাজটা করবেন, ধরেন এই যে স্ক্যান ফিল্টারে যে ময়লা থাকে আপনারা সবাই জানেন, এই যে ময়লাটা, এই ময়লাটা যদি কোনো কারণে যদি সে উদাহরণ এখানে থাকে, এখানে যায়, কারণ ক্লাস প্লেট তো ফাইবার, এটা তো ক্ষয় হবে, তাহলে কি হবে, এই ময়লাটা দ্বারা কিন্তু ওই ফুটোটা বন্ধ হয়ে যাবে। আমি এখানে আরো একটা অ্যাড করে দিই, এই ফুটোটা কিভাবে আসে সার্কুলেশনটা অয়েল পাম্প দিয়ে। আমার চ্যানেলে পালসার বাইকের ইঞ্জিন ফিটিং ভিডিও আছে, ওই ভিডিওর মধ্যে এখানে A to Z সব কিছু ডিটেলস আলোচনা করা আছে। তারপরেও আপনাদের প্রশ্ন জাগতেই পারে যে এখানে কিভাবে মোবিলটা আছে আমরা সচক্ষে দেখব, তো এখন আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো ভিউয়ার্স, সবাই জানেন যে সিলিন্ডার এখান থেকে পালসার বাইকের একটা আপনার বিঞ্জু নাট সহ একটা পাইপ আছে, এই যে এই পাইপটা, এই পাইপটা হলো কিন্তু আপনার ইঞ্জিন অয়েল পাম্পের পাইপ। এই পাইপটা আপনার গিয়ার বক্সের মেইন শেফট ট্রান্সমিশনে 62 বিয়ারিংয়ে গেছে, ওই বিয়ারিংটা কিন্তু কভার করা আছে। যদি ইঞ্জিন করার সময় ওই বিয়ারিংয়ের কভার খুলে দেওয়া হয় তাহলে আপনার গাড়ি কোনো সময় সাউন্ড ঠিক থাকবে না। তো আমার ছেলে এখানে প্রেশার ক্রিয়েট করবে, ওইদিকে আমি দেখাবো যে আসলে এখানে প্রেশার ক্রিয়েট করলে ওখানে আপনার ইঞ্জিন অয়েলটা যাচ্ছে কিনা, বা এখানে প্রবেশ করলে ওইদিকে আউট হচ্ছে কিনা, আপনারা এমনিই বুঝে যাবেন। না দাঁড়ো। তো ভিউয়ার্স, এই যে দেখুন কাগজটা দেখুন, দাও প্রেশার দাও, এই যে দেখুন, আপনারা নিজের থেকে দেখুন, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও, অফ করে দাও। তো ভিউয়ার্স, এই যে আপনারা নিজের চোখেই দেখুন যে এখান থেকে মোবিলটা আপনার ভিতরে একটা ছিদ্র আছে, ওটা ক্লাস প্লেটে যাবে, এটা সরাসরি আপনার বেয়ারিংয়ে যাবে, বেয়ারিংয়ে যতটুকু নেবে অতটুকু এখানে ঘূর্ণি পাকের মতো ঘূর্ণি খাবে। কারণ বেয়ারিংয়ে যদি এখন আমি এখানে এক ফোঁটা মোবিল দিই, বেয়ারিংটা যখন ঘুরবে এই মোবিলটা কিন্তু সঙ্গে সঙ্গে ওপর দিকে যাবে। তো বেয়ারিংটা যখন এদিক দিয়ে ঘুরবে এখানকার মোবিলটা ঘূর্ণি পাকের মতো এখানে স্প্রে করে দেবে। তো ভাইকে আশা করি বুঝতেই পারছেন, এই ফুটো বন্ধ থাকলে আপনার সাউন্ড অ্যাডজাস্ট হবে না এবং ক্লাস বলে টিকসই হবে না। অনেক কথা বলেই নিছি প্রথমেই, তারপরেও বলে দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার, আর আমার চ্যানেলে যদি নতুন ভিউয়ার্স হন তো অবশ্যই সাবস্ক্রাইব, আর যারা অলরেডি করে রেখেছেন আমার অন্তঃস্থল থেকে ধন্যবাদ ও মোবারকবাদ। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।